আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি গ্যাজেট ভিডিও নিয়ে। তো আজকে আমার হাতে আছে এই যে TRN একটা ইয়ারফোন, আর হচ্ছে আপনার EDX এটা হচ্ছে আপনার KZ একটা ব্র্যান্ডের নাম হচ্ছে KZ, আর হচ্ছে EDX TRN সরি ভুল বলছি, এটা হচ্ছে EDX KZ একটা ব্র্যান্ড EDX, আর এটা হচ্ছে কি আপনার TRN, এটা মডেল হচ্ছে কি MT1। তো আজকে এই দুইটা আসলে আমি আপনাদের খুলে দেখাই। এই দুইটা খুবই স্পেশাল একটা মানে ইয়ারফোন এবং খুব আনকমন জিনিস, স্পেশাল প্লাস আনকমন। তো আগে আমি EDXটা খুলে দেখাই আপনাদেরকে। তো বক্সের ভিতরে থাকছে আপনার যে এক্সট্রা ইয়ারবাডস, আর হচ্ছে আর কিছু নাই এমনিতে, এক্সট্রা ইয়ারবাডস আর হচ্ছে কি আপনার মানে একদম ডিফারেন্ট একটা ইয়ারফোন, আর খুব সুন্দর আনকমন ইয়ারফোন। এটা হচ্ছে এই যে এটার যে ইয়ারবাডসগুলি, এটা লাইক ব্লুটুথের মতো, বাট ব্লুটুথ না। এটা দেখতে কিছুটা এরকম, কোনো তার নেই, তার ছাড়া এটা তার এক্সট্রা লাগাতে হবে। তো এটা হচ্ছে আপনার যে জ্যাকটা, আপনার 3.5mm জ্যাক, সেটা হচ্ছে দেখতে এরকম, মানে খুব মানে আনকমন একটা জিনিস আর খুব কোয়ালিটিফুল জিনিস। তো এটার জ্যাকটা হচ্ছে এরকম 3.5mm জ্যাক, জ্যাকটা দেখতে এরকম। এটা মূলত যারা গেমার বা যারা ভালো মানে বেশি গান শোনেন, মিউজিক পছন্দ করেন, তাদের জন্য এটা, কারণ এটা বেস এবং কি হচ্ছে কি আপনার গেমের জন্য বেস্ট। আচ্ছা আমি জাস্ট প্রথমে লাগিয়ে দেখাই। এটা হচ্ছে দেখেন লাগবে কিছুটা এইভাবে, এটা যেখানে দুটো পিন আছে এখানে দুটো ছিদ্রি আছে, জাস্ট এভাবে লেগে যাবে এটা। তো এটা সম্ভবত একটা লাগালাম। এটা হচ্ছে এই টাইপের কিছুটা, যে তারটা লাগানোর পরে এই টাইপের কিছুটা, আর কানে যখন বসাবো তখন যেরকমটা লাগবে সেটা হচ্ছে তো আপনারা জানেন যে আমরা যে রিভিউ করি, অনেস্ট রিভিউ করি আমরা। তো আমরা কোনো মানে ভুগুচুকি বা কোনো মিথ্যা কথা বলি না, যেটা অনেস্ট সেটাই বলি। তো এই ইয়ারফোনের ক্ষেত্রে সেটা হচ্ছে এটা হচ্ছে গেমিংয়ের জন্য বেস্ট ইয়ারফোন। গেমিংয়ের জন্য সাউন্ড কোয়ালিটি একদম একুরেট সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে, বাট যারা মিউজিক অনেক বেশি বেস পছন্দ, তার জন্য এটা অনেক বেশি বেস হবে না। এটা সাউন্ড কোয়ালিটি অনেক দারুণ, দুর্দান্ত সাউন্ড, একদম আপনি প্রত্যেকটা মিউজিক ক্লিয়ারলি শুনতে পারবেন। বাট বেসের দিক দিয়ে একটু এটা বেসটা কম, সাউন্ড খুব ভালো। বাট আর এটা হচ্ছে মূলত গেমিংয়ের জন্য। তো যারা গেম খেলে তার জন্য এটা বেস্ট একটা ইয়ারফোন। তো এটার মডেলটা ছিল আপনাদের EDX, KZ একটা ব্র্যান্ড, KZ EDX। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে কি বাজারে আপনাদের সম্ভবত 1100 টাকা বা 1200 টাকা, কিন্তু আমাদের যারা ভিউয়ার সাবস্ক্রাইবার্স তারা আমাদের থেকে এটা পাবেন অনলি 850 টাকায়, অনলি 850 টাকা পাবেন আমাদের থেকে এটা। তো এখন দেখাই আমি আপনাদের TRN MT1। তো আমরা এটা দেখাই, এটাকে একটু তো এইটার মধ্যে সেম, দুইটা এক ব্র্যান্ড না, আলাদা ব্র্যান্ড, বাট এটার মধ্যে সেম কিছু ইয়ারবাডস এক্সট্রা দেওয়া আছে এটার মধ্যে 4টা, আর হচ্ছে যে জ্যাকটা আলাদা। তো এটা হচ্ছে জ্যাকটা। তো আমরা এটার সাউন্ড কোয়ালিটি চেক করবো, দেন আপনাদেরকে বলবো সাউন্ড কোয়ালিটি আপনারা কোনটা নিতে পারবেন, কোনটা কার জন্য দরকার। তো এটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট, এটার মধ্যে যে স্পিকারটা একদম ক্লিয়ারলি স্পিকারটা দেখা যাচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন ক্লিয়ারলি স্পিকার দেখা যাচ্ছে।
ট্রান্সপারেন্ট, পুরো স্পিকার তার তো সব দেখা যাচ্ছে ভিতরে, যে ওয়ারিংগুলি করা হয়েছে ভিতরে একদম সব দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট। এটা আনকমন জিনিস, যে এটা আনকমন। তো এটা আমরা একটু চেক করি, এটার সাউন্ড কোয়ালিটি চেক করি আমরা। তো দুটোর অপশন একই, এখানে দুটো পিন আছে, এখানে দুটো ছিদ্র আছে, এটা লাগিয়ে দিলে হবে। তো এইটার ব্যাপারে আপনাদেরকে চাই যেটা বলবো আমি, যে TRN MT1 দেখতে পাচ্ছেন যে এটা যে মডেলটা, যেটা ট্রান্সপারেন্ট, এটা বেস্ট সাউন্ড কোয়ালিটি, মানে মানে এটা যে বেস্ট সাউন্ড কোয়ালিটি, একদম ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, এবং এটার বেসটা হচ্ছে হেভি, মানে অনেক কী বলে এটাকে, যেটা বলবো আমি একদম দুর্দান্ত একটা বেস। এটা যারা মানে মিউজিক বেশি পছন্দ তার জন্য এটা বেস্ট হবে, যারা মিউজিক পছন্দ করেন। তো এটার বেসটা খুবই সুন্দর। আর এটা ট্রান্সফারের জন্য এটা এমনিতেই দেখতে খুব একটু মানে আনকমন একেবারে, এরকম তো ইয়ারফোন আসলে অ্যাভেলেবেল না। আর এটা হচ্ছে কি আপনার কী বলে এটাকে, এটা হচ্ছে একটা আপনার, এটা কী বলবো আমি, এটা হচ্ছে একটা ওপেন ইয়ারফোন, যে আপনি এটা খুব ফ্লেক্সিবল, খুলে রাখতে পারবেন আবার লাগাতে পারবেন। তো এইটার জন্য এটা নষ্ট হওয়ার সম্ভাবনা চান্সটা খুব কম। তো এটা হচ্ছে খুব ফ্লেক্সিবল এবং খুব সুন্দর জিনিস। আর এটার সুবিধা হচ্ছে যদি আপনার কখনো এই ইয়ার যে বাডসগুলি, এর মধ্যে যে স্পিকারগুলো থাকে এগুলো সহজে নষ্ট হয় না, একদম রেয়ার, নষ্ট হয় না, খুব রেয়ার। আর এই যে তারটা, এটাও যদি নষ্ট হয়, এটাও খুব ভালো জিনিস, সহজে নষ্ট হবে না। যদি নষ্ট কখনো হয়, এটা এক্সট্রা কিনতে পাওয়া যায়, এই তারটা এক্সট্রা কিনতে পাওয়া যায়। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা রেগুলার প্রাইস। আর আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা পাচ্ছেন আমার থেকে এটা অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকা আমার থেকে এটা পাচ্ছেন। আপনার TRN MT1 মডেল দুটো মনে রাখবেন, একটা হচ্ছে TRN MT1 আর একটা হচ্ছে আপনার KZ এর আপনার KZ এর EDX। তো এটা হচ্ছে গেমিংয়ের জন্য বেস্ট, আর এটা হচ্ছে আপনাদের সঙের জন্য বেস্ট, যারা মিউজিক পছন্দ করেন তাদের জন্য বেস্ট এটা। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ। তো আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের জন্য এখানে বিদায়, আসসালামু আলাইকুম।